দর্শক বন্ধুরা, আপনাদেরকে এখন এই গাড়লটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই গাড়লটি কি বিস্তারিত জানবো। আসুন প্রথমে লেজটা দেখিয়ে দিই। এই যে দেখুন, মাটি ছোঁয়া লেজ, দেখুন এই যে একেবারে মাটিতে ঠেকছে। বডিটা দেখুন ভাইজান, এই গাড়লটি কি জাতের? এগুলো এটা রাজস্থানের। রাজস্থান অরিজিনাল না হাই ক্রস? অরিজিনাল, একেবারে একদম অরিজিনাল। দর্শক বন্ধুরা, একেবারে মাটি ছোঁয়া লেজ দেখুন। অরিজিনাল গাড়ল কাকে বলে আজকে আপনারা দেখবেন। ভাইয়ের খামারে একেবারে শতভাগ অরিজিনাল গাড়ল আছে। আচ্ছা, এটার বয়স কত হতে পারে ভাই? এটার বয়স 3 বছর। 3 বছর। লম্বা আছে, উঁচু আছে। এটা কি এখন প্রেগনেন্ট আছে ভাই? হ্যাঁ, প্রেগনেন্ট আছে। প্রেগনেন্ট। আচ্ছা, এরা বাচ্চা তো একটি করেই দিচ্ছে? হ্যাঁ, এই বাচ্চা বিক্রি করে দিছি। আচ্ছা, 50 প্লাস ওজন আসবে? 50-এর অধিকই ওজন হবে। অধিক ওজন হবে। ভালো লম্বা আছে গাড়লটি। আচ্ছা, এই গাড়লটি কি আপনার খামারে থেকে হয়েছে না আপনি ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছেন? এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করা। ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে। আচ্ছা আচ্ছা ভাই, যদি আমার কোনো বন্ধু ঠিক এই কোয়ালিটির গাড়ল কিনতে চাই, আপনার খামারে পাওয়া যাবে? পাওয়া যাবে। আপনি দেবেন? হ্যাঁ, অবশ্যই দেবো। আচ্ছা, আমার বন্ধুরা কেমন দামে কিনতে পারবে এই ধরনের? এগুলো 40 থেকে 45 হাজার টাকা দাম। 40 থেকে 45 হাজার। 45 হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখুন, এই কোয়ালিটির গাড়ল 40 থেকে 45 হাজার টাকা পড়বে। যদি আপনারা ক্রয় করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে ভালো মানের গাড়ল কিনতে চাচ্ছেন, অনেকে টাকার দিকে তাকাচ্ছেন না যে আমার একটি মানসম্মত গাড়লের প্রয়োজন। এই গাড়লগুলো আপনারা দুম্বার সাথে ক্রস করতে পারবেন। গাড়লগুলো খুবই ভালো মানের গাড়ল। এত সুন্দর গাড়ল খুব কম খামারেই পাওয়া যায়। ঝিনাইদহ জেলার একমাত্র খামার এটা, যে খামারে শতভাগ ইন্ডিয়ান অরিজিনাল জাতের গাড়ল পাওয়া যায়। দাম বড় কথা নাই, গাড়লের মান এবং ভালো গাড়ল কোথায় পাওয়া যায় সেটাই হলো সবচেয়ে বড়। গাড়লের মানে হবে টাকা। আচ্ছা, তাহলে 2-4টা যদি আমার বন্ধুরা শখের বসে নিতে চাই, দেওয়া যাবে? দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটি করে বাচ্চা পাওয়া যাবে? এগুলোর বাচ্চা একটা করে হয়। এগুলো অরিজিনাল গাড়ল, লিগার বাচ্চা একটা আসুন করে। মাথাটা একটু দেখাই আপনাদেরকে। দেখুন কান দেখুন, মাথার ফিগারটা দেখুন, অনেকটা তুতামুখী কাটিংটা। লেজটাও অনেক সুন্দর। আমরা একটু ছেড়ে দেবো, আপনারা দেখবেন। বাহ! দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।